হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা দেখব একটি ওয়াইফাই স্মার্ট কার ক্যামেরা, রিয়ার ভিউ ক্যামেরা। এটা হচ্ছে ওয়াটার প্রুফ। এটা 12 থেকে 36 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে। আপনারা যে কোনো কার, পিক আপ, ট্রাক, যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারেন। আর এটা মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন, অথবা গাড়ির যে প্লেয়ার আছে অ্যান্ড্রয়েড প্লেয়ারের মাধ্যমে এটা করতে পারেন। এটা আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটাতেই সাপোর্ট করে। যে কোনো প্লেয়ার হলেই এটা কাজ করবে। তো এটা কিভাবে ইনস্টল করে আমরা সেটা একটু দেখবো আপনাদেরকে। যে দেখেন, এটার সাথে একটা কেবল আছে, প্রায় 5 মিটার বা 10 মিটারের মতো হবে। ঠিক আছে, এখানে 2টা পিন খোলা আর 2টা পিন এখান দিয়ে এটা গাড়িতে লেগে যাবে। তো এটা গাড়ির ফ্রন্ট সাইডে বা ব্যাক সাইডে বা সাইডেও যে কোনো জায়গায় দিতে পারেন। আর এটার কানেকশানটা, এটা নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। সেটা ব্যাটারি থেকেও দিতে পারেন, সিগারেট লাইটার পোর্ট থেকেও দিতে পারেন, ওখান থেকে দিতে পারেন। এখানে দেওয়ার পরে ডিভাইস, এটা হচ্ছে নাইট ভিশন সম্পর্কে, তখন এটাতে লাইট আসবে। ঠিক আছে, তো এখন এটা লাইন আসার পরে আপনার কীভাবে অ্যাপসের সাথে কানেকশান করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। এটার অ্যাপস হলো প্লে স্টোরে। এখানে ডাব্লিউ কার, এখানে এটার ব্র্যান্ড নেমও ডাব্লিউ কার। ডাব্লিউ কার, এটা হচ্ছে ডাব্লিউ কার প্লে স্টোরে সার্চ করলে পাবেন। তো আমি অলরেডি অ্যাপসটা নামাইছি, যে ডাব্লিউ কার প্লে স্টোরে। আপনার যখন এটা ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, যা কিছু চাইবে সবগুলো অ্যালাউ করে দিতে হবে, লোকেশন সহ। তো যাই হোক, এটাকে ওপেন করলাম। এটার কিন্তু ইন্টারনাল ওয়াইফাইয়ের মাধ্যমে সেই অ্যান্ড্রয়েড প্লেয়ারের সাথে কাজ করবে, এটা মনে রাখবেন। তো অনেক সময় দেখা যায় যে 4G যদি অন থাকে তখন কিন্তু কানেকশন না হতে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো এটা প্রথমে যেটা করতে হবে, আমাদের সেটিংয়ে যাইতে হবে, মোবাইলের সেটিংয়ে। সেখানে গিয়ে আমরা ওয়াইফাইতে যাব, ও আপনার গাড়ির যে প্লেয়ার আছে সেটা তো ওয়াইফাইতে যেতে পারেন। ওয়াইফাইতে যাওয়ার পরে এই যে দেখেন, এটার নাম দেখাবে। এই যে দেখেন, এখানে আসছে এই যে ডাব্লিউ কার, এটার ম্যাক অ্যাড্রেসটা চলে আসছে। আপনি এখানে ক্লিক করে এটাকে কানেক্ট করে দিতে হবে। যেহেতু একবার কানেক্ট করলে পরবর্তীতে, প্রথমবার কানেক্ট করতে গেলে পাসওয়ার্ড চাইবে, সেটা ম্যানুয়ালে লেখা আছে 1 থেকে 8 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8। তো এখন দেখেন এটা কানেক্ট করা আছে। কানেক্ট করা থাকা অবস্থায় আমি এখন অ্যাপসে ঢুকবো। এই যে অ্যাপস, অ্যাপসে ঢোকার পরে এখানে সেটিং আছে, বিভিন্ন সেটিং। আপনার প্রয়োজন অনুযায়ী যে সেটিংগুলো, রিভার্স লাইন, তারপরে এইচডি প্রিভিউ, তারপরে অটো ওপেন ওয়াইফাই ওয়ান অ্যাপস ওপেন, মানে অ্যাপস ওপেনের সাথে সাথে ওয়াইফাইটাকে সে অন করবে। তো এগুলো করে আপনার প্রয়োজন অনুযায়ী কানেক্ট ডিসকানেক্ট করে নেবেন। প্রথমবার অন হলে সে নাও করতে পারে, সেক্ষেত্রে আপনি অ্যাপসটা করে ওয়াইফাই কানেক্টের পরে তখন কিন্তু অ্যাপস ওপেন করুন। আমি আগেই অ্যাপসটা ওপেন করছিলাম, এই জন্য সমস্যা। এটা কানেক্ট আছে কিনা দেখে নিতে হবে। এটা দেখেন এখন চলে আসছে। এটা আমার স্ক্রিনের রেজুলেশনের কারণে এরকম দেখাচ্ছে। ঠিক আছে, দেখেন ক্লিয়ার ছবি।
এখানে বিভিন্ন অপশন আছে, আপনি ইচ্ছা করলে স্ক্রিনটাকে মিরর করতে পারবেন। দেখেন, মিরর করতে পারবেন। আবার এখানে যখন ক্লিক করবেন আপনার যেটা ইয়েটা রেকর্ড হতে থাকবে। হ্যাঁ, এখানে ইয়ে করলে রেকর্ড হতে থাকবে। আর আপনি এখান থেকে ইচ্ছা করলে স্ন্যাপশট নিতে পারেন। আর সেটিংয়ে তো আছে। আর ভিডিও যখন করবেন বা ছবি ওঠাবেন তখন এই ফোল্ডারে থাকবে। দেখেন, এই ফোল্ডারে বড় করে দেখে নিতে পারবেন। ছবি কিন্তু ফাটে না, এটা একটা ফুল এইচডি ক্যামেরা। আর এটার ডিস্টেন্সও অনেক। আপনি এখানে যে কেবল দেওয়া আছে এরপরেও আপনি অন্যান্য কেবল আরও বড় দেখে কেবল অ্যাড করে নিতে পারেন, জোড়া দিতে পারেন। গাড়ির যদি বড় ট্রাক হয়, গাড়ির পিছনে লাগাইতে গেলে আরও কেবল দিতে জোড়া দিতে পারবেন, সমস্যা নেই। আর ওয়্যারলেস ট্রান্সমিশনের সমস্যা নেই, এটা প্রায় 50 মিটারের মতো কাজ করবে এটার ক্যাপাসিটি। তো বন্ধুরা, এই ধরনের ক্যামেরা যাদের প্রয়োজন আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দিয়ে দেব, প্রয়োজনে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকের মতো এতটুকুই, আর এটা দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা দেখব খুব ছোট একটি ওয়াইফাই কার রিয়ার ভিউ ক্যামেরা, খুবই ছোট ওয়াইফাই ক্যামেরা। তো এটা গাড়ির পিছনে বা সামনে বা লেফট সাইড বা রাইট সাইডে এটা বসাতে পারেন। এখানে স্ট্যান্ড আছে, খুবই ছোট, একেবারে ছোট, তো 1 ইঞ্চির মতো প্রায়। এদিকে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড দিয়ে তো যদি সামনের দিকে করতে চান সেক্ষেত্রে এখানে একটা ইয়ে দেওয়া আছে, ডাবল ট্যাপ, সেটা দিয়ে বসাইও রাখতে পারেন। এখানে সাথে ম্যানুয়াল আছে। এটার অ্যাপসটা হচ্ছে ডাব্লিউ কার। হ্যাঁ, ডাব্লিউ কার অ্যাপ দিয়ে চলে। আর এখানে 5 মিটারের মতো কেবল আছে। আপনি ইচ্ছা করলে এটাতে আরও যতটুকু খুশি ততটুকু কেবল বাড়াইতে পারেন। তো চলুন আমরা এটা কিভাবে ওয়াইফাই এর সাথে কানেক্ট করে এটা আমরা দেখাবো। এটা হচ্ছে গাড়ির প্লেয়ার, হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার অথবা আইফোনে বা যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে এটা ইয়ে করতে পারবেন, করে এটাকে রেকর্ড করতে পারবেন, ছবি উঠাইতে পারবেন। তো চলুন আমরা সফটওয়্যারটি দেখি কিভাবে এটা ইয়ে করে। তো এটা যখন অন করবেন তো এটা নিজস্ব একটা ওয়াইফাই আসবে। হ্যাঁ, এটা নিজস্ব একটা সেটিংয়ে গিয়ে এটা নিজস্ব একটা ওয়াইফাই যাবে। আর অ্যাপসটা হচ্ছে ডাব্লিউ কার। আমি অলরেডি ইনস্টল করছি, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার সময় যা কিছু চাইবে সব অ্যালাউ করে দিবেন। তো আমি এটা ইয়ে করলাম। এখন ওয়াইফাই কানেক্ট করবো। এখানে দেখেন সব চলে আসছে। এটা হচ্ছে ভিডিও করতে গেলে এটা, ছবি উঠাইতে গেলে এটা, আর স্ক্রিন মিরর এদিকে দিকে ইয়ে করতে গেলে এটা। সেটিং আছে, সেটিংয়ে বিভিন্ন অপশন আছে, সেগুলো অন অফ করে নিতে পারেন আপনারা প্রয়োজন অনুযায়ী। তারপরে যে ওয়াইফাই কানেক্ট করতে গেলে যে ওয়াইফাইতে কানেক্ট দিলাম, ঠিক আছে। এর যে ওয়াইফাইটা এটা হচ্ছে এটার ওয়াইফাই অলরেডি চলে আসছে, এটা কানেক্ট করা আছে। প্রথমবার কানেক্ট করতে গেলে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড ম্যানুয়ালি লেখা আছে 1 2 3 4 5 6 7 8। এই যে দেখেন চলে আসছে এটা, ছবি অনেক ক্লিয়ার। ছবি অনেক ক্লিয়ার আছে। আর আপনি রেকর্ড করতে চাইলে এখান থেকে এটা করলে রেকর্ড হবে, এটা করলে ছবি উঠবে। আর রেকর্ড হওয়ার পরে আপনি এখান থেকে ইয়ে করলে এটা আবার রেকর্ডে প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। প্লেব্যাকটা আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আর ভিডিও যদি হয় ভিডিও ক্লিপ এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ডিভাইসগুলো এগুলো যে কোনো কারে অথবা পিকআপ 12 ভোল্টের যে কোনো গাড়িতে এগুলো ইউজ করতে পারবেন। এবং এখানে পার্কিং যে লাইন আছে, লাইনও দেওয়া আছে। পার্কিংয়ের জন্য পার্কিং ক্যামেরাও বলা যেতে পারে এগুলোকে। তো এই ক্যামেরাগুলো অ্যাভেলেবেল আমাদের দেশে পাওয়া যাচ্ছে।
আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজনে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকের মতো এটুকুই, আগামীতে দেখা হবে অন্য কোনো ডিভাইস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।